আজকে আপনাদের জন্য তৈরি করব সেরের সাথে চুইঝাল দিয়ে খাসির মাংস, যার টেস্ট অতুলনীয় খেতে। শুধু যে খুলনায় এটি বিখ্যাত তা কিন্তু নয়, এখন সারা দেশে চুইঝালে কিন্তু অনেক বিখ্যাত। চুইঝাল খেতে বলে এতই টেস্ট যে সবাই কিন্তু এর প্রেমে পড়ে যায় একবার খেলে। এই জন্য আপনাদের জন্য আমি চুইঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। আমি আধা কেজির মতো মাংস নিয়ে নিয়েছি, মাটন নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম বড় এক সাইজ পেঁয়াজ কুচি, রসুন কুচি। আর এই চুইঝালের মেন আকর্ষণ হলো চুই আর এই গোটা রসুন। এই গোটা রসুন দিলে মাংসের টেস্ট কিন্তু অটোমেটিক বেড়ে যায়। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী মাংসর পরিমাণ অনুসারে মশলা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো 1 চা চামচ, আর দিলাম লাল মরিচের গুঁড়া 1 চা চামচ। আপনারা এখানে আপনাদের ঝাল বা টেস্ট অনুযায়ী ঝালটা কম বেশি করে নিতে পারেন। এখন দিয়ে দিব হাফ চামচ রসুন বাটা। যেহেতু আমি এখানে গোটা রসুন আর কোয়া রসুন ব্যবহার করছি, তাই রসুন বাটাটা একটু কম ব্যবহার করার চেষ্টা করছি। আর দিয়ে দিয়েছি 1 চামচ পেঁয়াজ বাটা, একটি বড় এলাচ, আদা জিরা বাটা 1 চামচ। আর এই যে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম চুইঝাল, এটা আমি দিয়ে আজকে চুইঝাল দিয়ে হাতে মেখে আমি খাসির মাংস তৈরি করব। আর দিয়ে দিব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো তেল। যেহেতু আমার মাংসটা একটু বেশি চর্বিযুক্ত, এই জন্য তেলটা আমি একটু কম ব্যবহার করেছি। এখন আমি ভালো করে মশলাগুলো দিয়ে চুইঝালটা আর মাংসটাকে মাটনটাকে ভালো করে মেখে একটু রেস্টে রেখে দেব। আপনাদের এখানে একটি টিপস বলি, তা হলো চুইঝালটা কাটার পরে কিন্তু একটু ভারী কিছু দিয়ে থেতো করে নেবেন। এতে করে মাংসের যে টেস্টটা এটা আরও দ্বিগুণ হয়ে যাবে এবং চুইঝালের মধ্যে মাংসর যে মশলার ঝোলটা এটা পুরোপুরি ঢুকে যাবে। তখন চুইঝালটার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। এই যে মশলাটা দিয়ে মাংস মেখে এখন আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনারা সবসময় রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে মাংসর মধ্যে মশলাগুলো ভালো করে পৌঁছে যায়। আজকে আপনাদের দেখাবো কিন্তু আমি রাইস কুকারে খাসির মাংস রান্না করা। রাইস কুকার থাকলে যে একটা গৃহিণীর জীবন কতটা সহজ হয়ে যেতে পারে তা আজকে আপনারা দেখেন। আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিলাম। এখন দিয়ে দিলাম কয়েকটি লং, একটি তেজপাতা আর সামান্য 2-3 কুচি পেঁয়াজ। যেহেতু আমি ওখানে পেঁয়াজ বাটা পেঁয়াজ ব্যবহার করছি, এই জন্য এখানে আমি সামান্য পরিমাণ দিয়ে নিলাম। দিয়ে আমি এখানে দিয়ে নিলাম 1 চামচ পেঁয়াজ বাটা। আমি এখানে তেলের পরে কিছু সামান্য সামান্য মশলা ভালো করে কষিয়ে নেব, যেন এর কাঁচা গন্ধটা না থাকে। আপনারা যদি মশলার পরিমাণে কম খান তাহলে এই মশলাটা স্কিপ করতে পারেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সবার কাছে পৌঁছে যায়। আর কমেন্টের মাধ্যমে জানাবেন এই রেসিপিগুলো কেমন হয়েছে। এই যে আমি সব ধরনের মশলা একসাথে মিশিয়ে রেখেছিলাম, সব দিয়ে দিলাম। এখানে আমি সামান্য পরিমাণ করে মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা জিরা গুঁড়ো সব কিছু ব্যবহার করেছি। এখন মশলাটা আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমার মেখে রাখা চুইঝালগুলো আর মাটনটা দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চুইঝালটা কিন্তু রস অলরেডি টানা শুরু করে দিয়েছে। থেতো করে দিলে এটা প্রসেসিংটা একটু সহজ এবং তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটু সময় নিয়ে এখানে মাংসটাকে কষিয়ে নেব। অবশ্যই আপনারা এখানে একটু সময় নিয়ে মাংসটা কষাবেন। আর যেহেতু আমি রাইস কুকারে রান্না করছি, অবশ্যই একটি জিনিস আপনারা খেয়াল করবেন, যাদের রাইস কুকার কারি কুকার যুক্ত না বা সবজি রান্না করা যায় না, তারা অবশ্যই এটা স্কিপ করবেন। তারা আমার এই একই প্রসেসে কিন্তু চুলাতেও মাটন রান্না করতে পারবেন চুইঝাল দিয়ে। আর আমি এখানে বড় বড় ডুমো ডুমো করে
চার ফালি আলু দিয়ে দিয়েছি। আলুতেও কিন্তু মাংসের টেস্টটা আরও দ্বিগুণ করে দেয়। এখন আমি আলতো হাতে আস্তে আস্তে মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা আমি ঢেকে দিলাম, এতে করে মাংসের যে জলটা আছে এটা বেরিয়ে যাবে। এই যে আমি আস্তে আস্তে ঢাকনা খুলে খুলে কিন্তু মাঝে মাঝে এভাবে নেড়ে চেড়ে দেবো। এতে করে মাংসটা কিন্তু অনেক সুন্দর নরম, এবং মাংসের জলে মাংস যদি সিদ্ধ হয় তাহলে কিন্তু অনেক সুন্দর একটি টেস্ট চলে আসে। আমার এই রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর কমেন্ট করে জানাবেন আপনাদের আমার এই রেসিপিগুলো কেমন লাগে। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করি নাই। এখানে কিন্তু খাসির মাংসের যে জলটা ছিল এটাই আস্তে আস্তে বের হয়েছে। আর আমি সবসময় আলতো হাতে ঢেকে ঢেকে দিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি এবং রান্না করে নিচ্ছি। আর আমার এই পেজে এবং ইউটিউব চ্যানেলে যারা এগুলো আগেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখতেই পাচ্ছেন আমার চুইঝালটা কিন্তু কত সহজে কত তাড়াতাড়ি হয়ে গেছে। আমি ঢেকে ঢেকে রান্না করতে সময় লেগেছে আমার আর আধা ঘন্টার একটু বেশি। এভাবে যদি খাসির মাংস রান্না করে থাকেন তাহলে পরিবারের লোকজন কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। আর সবাই আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর এইভাবে এই রেসিপিটা একবার হলেও বাড়িতে রান্না করে খাবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন